হ্যালো ভূতু দিদি, আসলো না? হ্যালো মা, ভূতু দিদি তোমাকে দেখেই পালিয়ে গেল। ভূতু দিদি তোমাকে খুব ভয় পায় মা। হ্যালো, তোর ভূতু দিদি আমাকে এখন এত ভয় পায়, আর আগে কিরকম মাম্মাম মাম্মাম করে সারাক্ষণ চারপাশে ঘুরে বেড়াতো। ঠিক হয়েছে, বেশ হয়েছে। আমি যা অন্যায় করেছি, যা কষ্ট দিয়েছি ওকে, আমার এটাই প্রাপ্য ছিল। ও মা, তুমি কেঁদো না, কেঁদো না মা তুমি। আমি ভূতু দিদিকে সব বলবো। না হলো না, তোকে কিছু করতে হবে না, ভূতুকে কিছু বলবি না। তুই যা বলার আমিই বলবো। আমাকে এমন কিছু করতে হবে যাতে ভূতু আবার আমায় বিশ্বাস করতে পারে, আবার আমায় ভালোবাসতে পারে, তোর ভূতু দিদি আবার আমার কাছে ছুটে আসতে পারে। কিন্তু কি করি আমি, কি করবো? কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো। মা, বাবাই, এই যে আমি এখানে। কোথায় তোমরা? কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। কোথায় গেলে? এই তো। আমার তো খুব ভয় করছে, মনে হচ্ছে আমি হারিয়ে গেছি। এই দেখো দেখো, এই খুলে দাও খুলে দাও খুলে দাও। এই তো আমরা। কি মজা, আমি জিতে গেছি। দেখেছো কি চালাক? আমি তো জানতাম তুমি জিতবে, সব খেলায় তুমি জিতে যাও। ওরে দুষ্টু, ইচ্ছে করে আমাদেরকে ধরাবো। মা, সত্যি সত্যি আমার চোখ বন্ধ খুব ভয় করছিল গো। তাই? আচ্ছা ঠিক আছে, এবার থেকে যখনই ভয় করবে ভূতুকে, তখন আমি আমার আঁচলের তলায় এইভাবে লুকিয়ে নেবো, আর কেউ দেখতে পাবে না। মা, বাবাই, তোমরা কবে আসবে গো? আমি যখন আগে ভয় পেয়ে যেতাম, তখন তো তুমি তোমার আঁচলে লুকিয়ে নিয়ে দেখো। এখন এখন আমি কোথায় কোথায় লুকাবো? বৌদি, মলি, তুমি? বৌদি প্লিজ, আপনি রেগে যাবেন না। আমার আপনার সাথে একটা কথা ছিল। পুতো মারছি না গো, পুতো মারছি না, কিছুই হতো না। আমি নাচছি গো, নাচছি, আনন্দে নাচছি। বলো, কি বলবে? বৌদি, আমি একেবারে অসহায় হয়ে আপনার কাছে এসেছি বৌদি। সারা জীবন আমি কখনো হাসতে পারিনি। ভালো থাকার কি বলে আমি জানি না বৌদি, কিন্তু আজ ভূতুর জন্য আমার মুখে একটু হাসি ফুটেছে, একটু ভালো আছি আমি। বৌদি, দয়া করে এই সুখটা আমার কাছ থেকে কেড়ে নেবেন না আপনি। বাড়ি থেকে চলে গেলে তো আমি ভূতুকে হারাবো, ভূতুকে হারিয়ে ফেলবো আমি। ভূতু তোমাকে খুব আনন্দ দেয় না মলি? হ্যাঁ বৌদি, ভূতু থাকলে মনটা এমনি ভালো হয়ে যায়। জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে, আদর করে, আবার গালে হামিও দেয়। ঠিক আমাকে যেমন করতো না? আর ভূতু আদর করলে মনে হয় সব দুঃখ শেষ, আর কোনো দুঃখ নেই জীবন, তাই না? আপনি তো কষ্ট পাচ্ছেন ভূতুর জন্য। কষ্ট পাবো না মলি? ভূতুকে আমি যেদিন থেকে কষ্ট দিয়েছি,
যেদিন থেকে ওর সাথে খারাপ ব্যবহার করেছি, আমার জীবন থেকে সুখ, সব আনন্দ সব মুছে গেছে। আমি ভূতুকে মুখে বলেছি, তুই সবার ক্ষতি করিস, তোর মাঝকে সবার ক্ষতি হয়, তুই খারাপ করিস। আর ভূতু আমাকে দেখা না দিয়ে প্রমাণ করে দিয়েছে যে ভূতু না থাকলে সবাই খারাপ থাকে। ভূতু তো ভূত নয়, ভূতু মানে আনন্দ, মজা, ভালো থাকা। আর জীবনে আনন্দ না থাকলে, মজা না থাকলে বাঁচবে কি করে মানুষ, বলো? কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো আর পার পার। উফ, বিক্রম কাকু তুমি তো চিৎকার করছো কেন বলো তো? কিরে ভূতু, কেমন গাইলাম বল? আমার কাছে আরো স্টক আছে, দাঁড়া শোনাচ্ছি। বোঝে না, বোঝে না সে না। উফ, বিক্রম কাকু কান তো ফুটো হয়ে গেল গো, এবার থামো তো একটু বাবু, থামো থামো। বোঝে না, না বোঝে না সে, বোঝে না। ও, তুমি তো আমার কথা শুনতেও পাচ্ছ না। বিক্রম কাকু, তোমার অফিসে কোনো বস দাদু নেই? জেঠুর বস দাদু ছিল, সেরকম যদি বস দাদু থাকে না, তোমাকে চাকরি থেকে বের করে দেবে। এবার তো থামো। কিরে ভূতু, আমি কেমন গাই একবার বললি না? একটা জিনিস বুঝলাম বুঝলি, এই ডেলি রেওয়াজ করার পর না আমার গলাটা কেমন খুলে গেছে। আমি জন্মেইছিলাম গায়ক হওয়ার জন্য, কেন যে চাকরি করছি আমি না। রেওয়াজ হচ্ছে, দাঁড়া। না, এবার তো তোমার মুখটা বন্ধ না করলে হচ্ছে না দেখছি। উঠুচ্ছু তো, তোমরা এসে বিক্রম কাকুর মুখটা সেলাই করে দাও তো প্লিজ, প্লিজ প্লিজ প্লিজ। 1 2 3 4 5। এ কি? কি আর গান গাইবে? গাইবি আর গান? উফ, তুমি তো আমার কথা শুনতেও পাও না। প্রমিস, গান গাইবে না তো? ঠিক আছে, বিক্রম কাকুর মুখে সেলাই তুমি খুলে যাও তো প্লিজ, প্লিজ প্লিজ প্লিজ। এই খুলে গেছে, এই খুলে গেছে তো। আমি কথা বলতে পারছি, দাঁড়া একটা গান শোনাই। আর গান গাই? পাগল নাকি? দাঁড়া, আমি ঠাম্মাকে বলে আসি যে তুমি একটা চাকরি পেয়েছো। আমি না আমার দেওর লুচ্ছরের সাথে আপনার মেয়ে মৌলির বিয়ের কথা বলতে এসেছি। আমরা আমাদের মেয়ের বিয়ে দেব না। দিদি, তুমি কাঁদছো কেন? কাছে কোথায় পুতুসো না, চোখে না কি যেন একটা পড়েছে জানিস তো। আমি তোমায় এখন কিছু বলবো না, যে ভালো জিতে বিক্রম কাকুকে কি বলেছে, তুমি সারপ্রাইজ পাবে।